একদম পিওর খাড়াচোদা রাস্তা। কিস্তি দিলাম, খারাপ পেও না, সাবস্ক্রাইব করে নিও কিস্তির জন্য। আমরা এখন আমাদের রিসর্টে পৌঁছে গেছি আর রুমের দিকে যাচ্ছি। রিসর্টটা জাস্ট অসম। যে রাস্তা দিয়ে এলাম রাস্তাগুলো হয়তো দেখেইছো কি সুন্দর। এবার আমাদেরকে এইভাবে করে নিচে নামতে হবে, অনেকটা পথ, রাত্রেবেলায় পার্টি হবে। এই এত সুন্দর জায়গা দিয়ে আমরা যাচ্ছি, এতগুলো স্টেপ নামতে হবে এবং সবাই নামছে এদিক দিয়ে। বাকিরা কই রে, বাকিরা কই? সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা থাকবো। ভাই রাত্রেবেলা একটাই ভয় করছে আমার, আমি জানি না অজগর বেরোবে কিনা। যা সুন্দর জায়গা আমি এক্সপ্লেন করতে পারবো না। আমি মানে এত জায়গা ঘুরেছি, এত পাহাড়, আর আমি সব থেকে বেশি ভালোবাসি পাহাড়। কিন্তু তারপরেও আমি জানি না কেন মানে মেঘালয়ের এই সিনারিক বিউটি আমাকে মুগ্ধ করে দিচ্ছে। এবং তার সাথে সাথে এই রিসর্ট, এটা একটা এক্সট্রা টাচ আপ আমার এই ট্যুরের জন্য। আমি জাস্ট দেখাচ্ছি আমাদের কটেজটা। This one and that one, right? Okay. Open. Okay. এটা আমাদের রুম, ঠিকঠাক আছে, রুম ঠিকঠাক। এটা অ্যাটাচ ওয়াশরুমটাও ঠিকঠাক আছে। আমি ব্যাগটা রাখি ফার্স্ট, আর বাকি दूसरा वाला रूम भी एक बार दिखा दो। এটা আমরা নিইনি। হ্যাঁ, বাকি আরেকটা রুম যেটা আছে সেটা আমি দেখানোর চেষ্টা করি। না, উপরটাই থাকবো ভাই, ওইটাতে যাবো না। না, নিচে যাবো না, ওইটাতে থাকবো। এটার থেকে ভিউটা দারুণ আসবে। আর নিচে যাবো এমনি, হয়তো ঘুরতে ঘুরতে গেলাম, ঘুরে ঘুরে আসলাম, হ্যাঁ ঠিক আছে, থাকবো ওই রুমটাতেই। What is it? না ঠিক আছে, একটু কষ্ট করে, এটা অ্যাডভেঞ্চার। ওহো, দারুণ দারুণ অ্যাডভেঞ্চার। এইভাবে করে আমি যাব, এইভাবে করে বেরো। ওরে মাই গড, টুরু লাভ। এই দুটোই সেম, কোনো ডিফারেন্স নেই। একটু বেশি বড় হোয়াইট বা কোনো অসুবিধা নেই। এটার ভিউ বেশি ভালো, কিন্তু ওখানে যেতে হবে তো রে ভাই। এটা হচ্ছে জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এত সুন্দর একটা জায়গা, মোস্ট বিউটিফুল প্লেস আই এভার স্টেড ইন। কি থ্যাংক ইউ বল, থ্যাংক ইউ বল ভাই। দারুণ মজা, দারুণ মজা, দারুণ মজা, সবাই একসাথে হয়ে গেছি। তো এখন একটু আমরা সেটেলমেন্ট হয়েছি, তারপর বাকি আমি আরও এই সাইডে কী আছে, ওই যে আপ সাইডে কী আছে, প্লাস আর ওই দিকে কী আছে দেখাবো। তো রেডি হয়ে গেলাম আবার। এখন চেরাপুঞ্জির জন্য আমরা বেরোবো। ঠান্ডা লাগছে বলে জ্যাকেটটা নিয়ে নিলাম, আর সাথে রেইনকোটটা নিতে হবে, কারণ যদি বাই চান্স বৃষ্টি আসে। ব্যাগ তো আর নিচ্ছি না, বিকজ ব্যাগ প্রচণ্ড হেভি, ব্যাগ আর নেওয়া যাবে না। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে ঘুরে এসে তারপর এখানে ঢুকবো। ঢুকে নিয়ে আরও যেসব জায়গা আছে আশেপাশে সেই জায়গাগুলো দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তার মধ্যে অন্যতম একটা জায়গা আমি দেখাই, সেটা হচ্ছে এটা ঠিক বারবিকিউ করার জায়গা। ঠিক এখানে আমরা চাইলে এখানে বারবিকিউ করে রাত্রেবেলা একটুখানি বসে গল্প গুজব মজা মস্তি করতে পারি। স্টেপ বাই স্টেপ যে নিচের দিকে জায়গাটা গেছে, এটা এই জায়গা থেকে বোঝা যায়। এইখানে রুম, এখানে রুম, এখানে রুম, এবং পরে এই রাস্তাটা নিচে গিয়ে সিধা এই রিভার সাইড গেছে, এবং রিভার সাইডে কিছু বসার জায়গা আছে। মানে আমি আগেও বললাম, এখনও বলছি, এক্সপ্লেন করা যাবে না যে কি সুন্দর সিনারিক বিউটি তুমি দেখতে পাবে। সাথে এই গাছগুলোতে আমি জানি না কি ফল এটা দেখা যাচ্ছে, আমি দেখি যদি দেখাতে পারি। এই যে ফলগুলো দেখো, জানি না এটা কি, বাট যদি তোমরা জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি জানি না এটা কি। এবং সাথে একটা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের আমি অভিজ্ঞতা পেলাম এখানে এসে, বলা যাবে না মানে কতটা সুন্দর লাগছে।
বলে মানে আমি কথাতে এক্সপ্লেন করতে পারবো না। আর আমার ফার্স্ট টাইম ব্লগার, তাই আমি হয়তো খুব ভালোভাবে এক্সপ্লেনও কিছু করতে পারছি না। আমি এটা শেয়ার তোমায় বলতে পারি যে আমি খুব ভালো ভালো জায়গার রেকমেন্ডেশন তোমায় দেবো, এবং প্লাস সাথে সাথে যেসব জায়গাগুলো আমি যাচ্ছি সেই সব জায়গার ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং যদি তুমি কখনো আসো সেখানে, তুমি এসে এনজয় করতে পারবে এবং এসে তুমি এখানে মজা করতে পারবে, এইটুক আমি তোমাদেরকে বলতে পারি। সো আমরা বেরিয়ে পড়লাম এখন চেরাপুঞ্জি যাওয়ার জন্য, কিন্তু এতটা দেরি হয়েছে যে কি দেখতে পারবো না জানি না। যে সিঁড়িটা আমরা তখন নামলাম কতটা খাড়া, জাস্ট তুমি এভাবে দেখলে বুঝতে পারবে কতটা খাড়া। চাবি নেই আমার কাছে, চাবিটা আসুক। তো আমরা এখন বেরিয়ে যাওয়ার পর পৌঁছে গিয়ে তোমাদেরকে আপডেট করছি। তো আমরা বেরিয়ে পড়লাম এখন যাওয়ার জন্য চেরাপুঞ্জি, আর আমি এখন বাইকের পিছনে বসা। এখন আমরা হয়তো 50 মিনিট থেকে 1 ঘন্টা। লেফট ভাই, বাদিকে ওই যে চেরাপুঞ্জি যাওয়ার ব্রিজ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর এই আমার খাড়া রাস্তা দিয়ে নেমে যাচ্ছি, আমি চন্দনের পিছনে ঢুকে যাচ্ছি। মানে একদম পিওর খাড়াচোদা রাস্তা। কিস্তি দিলাম, খারাপ পেও না, সাবস্ক্রাইব করে নিও কিস্তির জন্য। उतर जा एक करके लेके जाओ, हो सके तो तुम भी उतर जाओ। हाँ लेके जाओगे आप क्या? पीछे वैसे तुम पिछन থেকে টাইনে ধরো না, নালে পিছন থেকে হালকা টাইনে ধরো। রাস্তাটার ব্যাপারে কিছু বলবো? রাস্তাটার ব্যাপারে, এই রাস্তাটা যে আমি কভার করতে পেরেছি এটাই বড় কথা। আমি উঠাবো রাস্তাটা দেখে দিই। বালু আছে। আরে এই তো রাস্তা উঠে যাবে, দেখাচ্ছে তো রাস্তা। বস না বস। স্ট্রেটই দেখাচ্ছে কিন্তু স্ট্রেট যাওয়ার মুশকিল, স্ট্রেট যাওয়া মুশকিল। স্ট্রেট যাবি? স্ট্রেট দেখাচ্ছে না, বললাম তো পুরা ওখানে দেখছিস যা কাদা, আমাদের চাক্কা ফাসবে এইখানে। আরে যাওয়া যাবে না, আরে না রে বাপ্পা, পড়ে যাবি। আরে পড়বে না রে, রাস্তা আছে, চলে যাবে। আরে পারবি না কেন? এতটুকুর মধ্যে দিয়ে তুই ডিস্ট্রিক্টে করবি? মালটা জোর করে নিয়ে যাবে, দেখ জোর করে নিয়ে যাবে। গেছে জোর করিস না, অনেকটা রাস্তা ভাই, কাদা। Sometimes, yeah.
ওই সাইড দিয়ে যেতে হবে, এই সাইড দিয়ে। কবির কবির চল না, দাঁড়ালি কেন? কেমন ছিল রাস্তা? চেরাপুঞ্জি যাওয়ার পথে আমরা চলে এলাম ঠিক এই জায়গাটায়। নামটা এতটাই কঠিন যে আমার পক্ষে উচ্চারণ করাটা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, আমরা এখানে পৌঁছলাম এবং আমি স্ক্রিনের নামটা ঠিক দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমরা পৌঁছেই এত সুন্দর মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে আমরা মুগ্ধ হয়ে গেছি। এবং সাথে সাথে আরেকটা প্রবলেম যেটা আমরা ফেস করেছি, সেটা এক্সট্রিম ট্রাইবেল এরিয়ার মধ্যে দিয়ে যায় এই রাস্তাটা এখানে পৌঁছানোর জন্য। তো সেখানে এই জন্যই আমি কোনো ভিডিও করার সাহসটা জোগাতে পারিনি, বিকজ আমি চাই না যে আমাদের সাথে কোনো অঘটন ঘটুক বা কোনো প্রবলেম ঘটুক, বা আমি কারোর প্রিভেসিতে হ্যাম্পার করি। তো তাই আমি সেই জিনিসটা চাইনি এবং সেই কারণে আমি কোনো রকম আর ভিডিও করিনি। সিধা আমরা পৌঁছে গেছিলাম এই স্পটে এবং এখান থেকেই ভিডিওটা এর জন্য শুরু হতো। আমার গোপ্রোর চার্জ শেষ, একটুখানি আছে যেটা আমি ব্রিজের জন্য বাঁচিয়ে রেখেছি। কাশ একটু বড় লোক ইউটিউবার হতাম তাহলে হয়তো একটা ড্রোন থাকতো আর আমি তোমাদেরকে দেখাতে পারতাম এই মনোরম দৃশ্যটা। বাট গরিব ইউটিউবার গরিবভাবে দেখাচ্ছে এই জায়গাটা, জাস্ট সৌন্দর্যটা এনজয় করা। এবার দেখুন এই ভিডিও যেটার জন্য আমি সবাইকে বলছিলাম, এটা হলো সেই ব্রিজ, যে ব্রিজটা ভিউ সব থেকে অসাধারণ। এবং আই থিঙ্ক বললাম না, যদি ড্রোন হতো হয়তো আমি এর সব থেকে ভালো ফুটেজ একটা দেখাতে পারতাম। এই ব্রিজটা দুটো পাহাড়ের কে কানেক্ট করছে, একটা এই পাশ একটা ও পাশ। জাস্ট লুক অ্যাট দিস ব্রিজ। এইটুকু হচ্ছে সিমেন্টেড অ্যান্ড তারপর আবার ঠিক আগে গিয়ে কেবল স্টেড হয়ে যাচ্ছে, কেবল স্টেড ব্রিজ। আর একটু আনপপুলার এই কারণে কিছু কম টুরিস্ট আসে, বাট দিস ব্রিজ লুকস অসম, ফাকিং অসম। আমার গার ফাটছে একবার ওপরে ওঠ। এটা ধর, আমি হেলমেটটাকে এখানে রাখি, পরে নিয়ে যাবো। দোলনা ব্রিজ, এটা হচ্ছে দোলনা ব্রিজ। একটু আস্তে আস্তে আগা, অনেক লোক আছে। প্রবাবলি মিড পয়েন্টে আছি আমি এখন এই ব্রিজের, এবং জাস্ট এখান থেকে একটা ফলস দেখা যাচ্ছে, এদিকে দেখো, আর ঠিক তার অপোজিটেই ওই মেসমারাইজিং ভিউটা। আর শুধুমাত্র এই ব্রিজটা নয়, এই পুরো ভ্যালিটা এবং এই পুরো এরিয়াটা অসাধারণ দেখতে। এবং আই থিঙ্ক এটা উইন্টারের সময় আরও বেশি ভালো লাগবে, আর সামারের সময় তো আরও বেশি ভালো লাগবে, কারণ স্কাই ক্লিয়ার থাকবে। আর ম্যাক্সিমাম সময় যেহেতু মেঘালয় বৃষ্টি হয়, সেই কারণে মেঘ বেশি থাকে। বাট যদি স্কাই ক্লিয়ার দেখা যায় তাহলে আই থিঙ্ক আরও ভিউটা ভালো দেখা যাবে। আমরা ব্রিজের এই পার্টটায় যাই আরও। হ্যাঁ, তো ওই পার থেকে এই পার চলে এলাম ব্রিজে। এই হচ্ছে ব্রিজ, এবং এই পারটা এক্সপ্লোর করিনি আমরা, এখনো জানি না।
এমন একটা সিঁড়ি দিয়ে, যেটা দেখেই হয়তো মনে হবে স্বর্গের সিঁড়ি, জাস্ট স্বর্গ ছুঁয়ে আমি ফিরে আসব। দেখি উপরে গিয়ে জিজাস আল্লাহ ঠাকুরের সাথে দেখা হয় কিনা। যদি উপরে দাঁড়িয়ে থাকে আমি হাই হ্যালো বলে আসব। এই রাস্তাটা জাস্ট দেখো, আর পেছনে আমার এই বন্ধু বান্ধব সব। স্বর্গের সিঁড়ির 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 30 31 32 33 30 35 36 30 38 40 41 43 44 46 47 47 স্টেপ। আর এদিকে একটুখানি দেখো, জাস্ট দেখো, মানে দেখার জায়গার শেষ নেই। আমি সেই ওই কোণার থেকে এসছি যেখানে বাসগুলো দেখা যাচ্ছে, আমরা ওখান থেকে এসছি পুরো এরিয়াটা কভার করে। বাইকটা আমরা ওইখান দিয়ে চালিয়ে এসছি, এভাবে এসে নিয়ে, এভাবে এসে এখান দিয়ে এসে এই উপরে এলাম। প্রচণ্ড ঠান্ডা লাগছে সিরিয়াসলি, এবং তার সাথে সাথে মনটা এত খুশি এই জায়গাগুলো দেখে। আমরা আরও 3-4টে জায়গা দেখতাম, যেমন 7 সিস্টার ফলস, তারপর লিভিং রুট ব্রিজ, এইসব কিছু দেখার প্ল্যান ছিল, বাট কোনোটাই হয়ে উঠলো না টাইম শর্টেজের জন্য। বাট হ্যাঁ, এই একটা জায়গা দেখে আমরা হয়তো প্রত্যেকজনে স্যাটিসফাইড, ভীষণভাবে স্যাটিসফাইড। এবং আর জাস্ট কি বলবো, একবার দেখো। তো আমি এখন এখান থেকে বেরোবো এবং রিটার্ন করব। গোপ্রোতে সামান্যটুকু চার্জ আছে, আর মনে হয় না ভিডিও কিছু করতে পারবো। এখন হোটেলে রিটার্ন হব এবং তারপর হোটেলে গিয়ে ভিডিও হবে, আর যা কিছু হবে রাতের তখন আপডেট দেবো। প্লিজ come to Meghalaya at least once in your life. That's it.